सुप्रिय शिक्षार्थी अस्सलामु आलाइकुम सबा भलो आसो हाँ भलो आलहमदुल्ला गतकाल तुम्हारे गणित क्लस नहीं आशा करी सबा खाते उठिए आज के आर हम गणित क्लस नेब आज केब हे देखो संख्यागुलोर क्रमानु सारे सजाई आज के एलोमेलो संख्या देवा थाकबे से संख्या के कि करब सजिए सुंदर भावे सजिए गुछिए लिखब ठीक है। तब प्रथम देखो जो छोटो थेके बड़ो सजाबो हाँ छोटो थेके बड़ो सजाबो तुम्हरा किन्तु प्रत्येके खाता कलम रेडी रखबे कलम ना पेंसिल हाँ तुम्हरा पेंसिल सबाई हाथे रखो खाता सामने रेखो ठीक है। आमी एखन प्रथमे आमरा देखो एखाने संख्यागुलो एलोमेलो भावे देवा आछे संख्यागुलो आमादेर कि करे आछे देखो एखाने होच्छे एलोमेलो भावे देवा आछे प्रथमे कत आछे एखाने देखो तो चार दुई छय नय आठ तारे देखो ये एखाने जे माझखाने जे चिन्ह देवा आछे ए चिन्ह के कि बोले जानो ए चिन्हगुलो होच्छे कमा एके कि बोला हय कमा माने एकटु थेमे थेमे आमरा बोलबो एक एकटा संख्या होच्छे आलादा आलादा कमा दिए आमरा एखाने संख्यागुलोके आलादा करेछि ताहले देखो चार दुई छय नय आठ ताहले एखाने आमरा जानि किन्तु देखो आमरा जदि गुछिए साजिए लिखते चाई आमरा प्रथमे कि लिखबो बोलो तो प्रथमे आमरा लिखबो होच्छे सबचेये छोटो संख्याटा सबचेये छोटो कत देखो तो एखाने दुई ताहले एखाने कत लिखब दुई ताओ कमा तारपरे कत आछे एखाने चार हाँ आमरा भूल चिन्ह दिए बुझिए देब जे कोनटार परे कोनटा हबे तारपरे कत हाँ तारपरे आछे छय लिखे फेली छय तारपर आठ एखन आर कत बाकी रइलो देखो तो एखन नय बाकी रयेछे हाँ आमरा एखन नय केओ एखाने लिखे फेलबो ताहले देखो एखन आमादेर किन्तु खूब सुंदर भावे साजानो हये गेछे दुई चार छय आठ नय कत हयेछे ताहले आमरा देखते पेलाम जे दुई चार छय आठ नय एरपरेटा देखि कि आछे देखो एखाने छय तीन एक सात पाँच ताहले आमरा जदि एखाने लक्ष्य करी जे सबचेये छोटो संख्याटा कत हाँ सबचेये एखाने छोटो संख्या कत देखते पाच्छि देखो तो खुंजे पाच्छो हाँ एखाने आमरा देखते पाच्छि जे सबचेये छोटो संख्या होच्छे एक ताहले आमरा एखाने लिखे फेलि एक हाँ तारपरे कत आछे देखो एखाने एखाने आमरा देखते पाच्छि तारपर तीन हाँ तारपरे लेखो तीन तारपर देखो कि बाकी रइलो छय सात पाँच कत बाकी रयेछे एखाने छय सात पाँच ताहले आमरा जानि एखाने सबार छोटो कोनटा सबचेये छोटो होच्छे पाँच लिखे फेलो पाँच हाँ तारपर कत आछे छय एखाने आमरा लिखबो छय एरपर बाकी रयेछे कोनटा एरपर बाकी रयेछे सात लिखे फेलि सात ताहले देखो एखाने आमरा सजिए लेखार परे संख्याटा कि आसछे देखो एक तीन पाँच छय सात एक तीन पाँच छय सात ताहले आमरा कि एभावे किन्तु ए सबगुलोई लिखते पारबो हाँ ताहले देखो एखाने सबचेये छोटो कत आमरा आगे पढ़े नेई देखो पाँच तीन छय चार नय ताहले एखाने सबचेये छोटो संख्या कोनटा
সবচেয়ে ছোট হচ্ছে 3 তাহলে আমরা এখানে 3 লিখে ফেললাম হ্যাঁ কমা দাও তারপর কত আছে বাকি রয়েছে কত 5 6 4 9 এর মধ্যে সবচেয়ে ছোট কোনটা 4 তাহলে আমরা এখানে কত লিখব 4 লিখব তারপর দেখো তো এখানে সবচেয়ে তারপর তারপর কত আছে এখানে আমরা দেখতে পাচ্ছি 5 এখানে আমরা 5 লিখব এরপর বাকি রইল কি 6 আর 9 বাকি রয়েছে কি 6 9 তাহলে এখন আমরা আগে লিখব কোনটা আগে লিখব 6 এরপরে 9 তারপরে লাইনে যাই দেখি দেখো এখানে আছে কত 7 1 4 2 3 তাহলে এই যে সংখ্যাগুলো এখানে দেখো তো সবচেয়ে ছোট সংখ্যা কোনটা নিশ্চয়ই তোমরা বুঝে ফেলেছো এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 1 তাহলে আমরা লিখলাম 1 তারপর কোনটা তারপরে দেখি আমরা 2 এখানে কত 2 বাকি রইল কি কি দেখো তো 7 4 3 এর মধ্যে সবচেয়ে ছোট 3 এরপর 7 4 তার মধ্যে কোনটা 4 আমরা লিখে ফেলি 4 এরপর বাকি রইল শুধু 7 লিখে ফেলো 7 এখন আমরা যদি সাজিয়ে দেখি যে এখন তো সাজিয়ে ফেলেছি না এখন আমরা পড়ে দেখি দেখো 1 2 3 4 7 হ্যাঁ সবাই কি বুঝতে পারছো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো সবাই কিন্তু খাতায় লিখবে হ্যাঁ সবার কাছে আশা করি আমি বইও আছে সবার কাছে তোমরা খাতায় লিখবে ঠিক আছে তারপরে দেখি দেখো এখানে এর নিচের লাইনটায় আছে 2 1 3 সরি 7 3 10 যদি এখানে 1 না লিখে আমরা শূন্য লিখি আমরা কিন্তু এই যে শূন্য লিখি যদি তাহলে কি হবে দেখো শূন্য যদি আমরা শূন্য কিন্তু একা আগে বলেছি যে শূন্য কিন্তু একা কোনো কাজে খাটে না হ্যাঁ ওর একা একা কোনো মূল্য নেই কাজেই আমরা শূন্য ছোট না বড় না হ্যাঁ তাহলে আমরা এখানে সবচেয়ে ছোট ধরব 2 লিখো 2 তারপরে কত 3 3 এরপর বাকি রইল কি শূন্য শূন্য তো আমরা লিখবই না তারপরে রয়েছে 7 এখানে 7 লিখো এরপর 10 হ্যাঁ আমরা কত লিখেছি 10 লিখে ফেললাম তাই তো আচ্ছা এরপর আরেকটা শাড়ি আছে আমরা এই শাড়িটাও করব দেখো কত লিখেছে এখানে 4 10 1 3 8 তাহলে আমরা লিখি সবচেয়ে দেখি সবচেয়ে ছোট সংখ্যা কত 1 তাহলে লিখে ফেলো 1 এরপর কত আছে 3 আমরা কিন্তু অলরেডি সবাই বুঝতে পেরেছি তাই তো হ্যাঁ আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো যে ছোট থেকে বড় কিভাবে আমরা সাজাবো হ্যাঁ তারপর কত আছে 4 এরপর 8 10 ঠিক আছে তাহলে এই যে আমরা দেখলাম এখানে যে ছোট থেকে বড় কিভাবে আমরা সাজাবো এখন দেখো এখানে কিন্তু আমরা ছোট থেকে বড় সাজিয়ে ফেলছি যে প্রথম ছিল 4 2 6 9 8 সেটাকে আমরা কি করেছি সাজিয়ে 2 4 6 8 9 এভাবে আমরা সম্পূর্ণ অঙ্কগুলো পড়ে ফেলেছি ছোট থেকে বড় কিন্তু এটাকে আবার কিন্তু আমাদের আরেকভাবে সাজাতে হবে সেটা হচ্ছে বড় থেকে ছোট
তার মানে কি আগে আমরা কি করব প্রথমে আমরা বড় নেব তারপর ছোট তারপর ছোট তারপর ছোট এভাবে আমরা আস্তে আস্তে বড় বড় থেকে ছোট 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 যাব তাহলে দেখো এখানে আমরা কি করব প্রথমে হচ্ছে এই যে প্রথমে কি এখানে আমরা তো জানি যে 2 4 6 8 9 এখানে আমরা জানি যে 9 হচ্ছে সবচেয়ে বড় তাহলে কি করবে আগে 9 লিখে ফেলো তারপর কি আছে দেখো তো কত 8 এখানে 8 লিখবে এরপরে 6 4 2 ঠিক আছে এভাবে আমরা প্রত্যেকটা ঘর লিখে ফেলবো এখন হ্যাঁ সবাই কিন্তু খাতায় লিখবে লিখছো তো হ্যাঁ লিখে ফেলো দেখো তারপর এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা এই 7 লিখে ফেলি 7 এরপর 6 এরপরে 5 আমরা কি উল্টা দিক থেকে এখন লিখছি তাই তো 3 1 এরপরে দেখো তো এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা 9 6 5 4 3 দেখো এখানে সবচেয়ে বড় হচ্ছে 9 তারপরে ছোট তার চেয়ে 9 এর চেয়ে ছোট হচ্ছে 6 6 এর চেয়ে ছোট 5 5 এর চেয়ে ছোট হচ্ছে 4 4 এর চেয়ে ছোট 3 তার মানে কি এখানে সবচেয়ে ছোট হচ্ছে 3 তাহলে আমরা লিখেছি যে আমি লিখেছি 9 6 5 4 3 ঠিক আছে এবার দেখো তারপরের অংশটায় যাই আমরা এখানে কত আছে দেখো বড় সবচেয়ে বড় 7 তারপরে 4 এরপর এরপর কত 3 2 1 ঠিক আছে এখন আমরা আরেকটা সারিতে যাব দেখো এখানে এখানে আছে কত 2 3 7 10 হ্যাঁ তাহলে এখানে সবচেয়ে বড় কোন সংখ্যাটা 10 এরপর 7 3 2 আমার তো খুব মজাই লাগছে তোমাদের আমার মনে হয় মজা লাগতেছে হ্যাঁ খুব ভালো লাগছে তারপর দেখো এখানে সবচেয়ে বড় কত 10 নাও 10 এরপর আছে 8 4 3 1 তাহলে কি তোমরা কি সাজানোটা বুঝতে পেরেছো সবাই যে ছোট থেকে বড় আমরা কিভাবে সাজাবো আবার বড় থেকে ছোট কিভাবে সাজাবো আমার মনে হয় তোমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছো যে আমরা কিভাবে ছোট থেকে বড়তে যাব আবার বড় থেকে কিভাবে আমরা ছোট শিখব ঠিক আছে আচ্ছা শুনো তোমাদের এই ছোট বড় শিখে ফেলছো তোমরা আমি আশা করি সবাই ভালোভাবে শিখেছো এখন আমি আরেকটা জায়গায় যাব তোমাদের আমরা হচ্ছে মাঝের সংখ্যা এটা মুছে ফেলি ঠিক আছে তোমরা সবাই লিখেছো তো আশা করি লিখে ফেলছো এখন আমি তোমাদের মাঝের সংখ্যাটি কত সেই সংখ্যাটা দেখাবো হ্যাঁ মাঝের সংখ্যা টি কত তাহলে দেখো এখানে আমরা একটা বক্স আঁকবো হ্যাঁ একটু ঘর করি দেখো যদি এখানে 7 আর এখানে 9 লিখি
তাহলে অবশ্যই তোমরা জানো যে মাঝখানে কত হবে, হ্যাঁ মাঝখানে কত হবে আর, ঠিক আছে। তারপর দেখো এখানে যদি শূন্য দিই আর এখানে যদি দুই দিই তাহলে মাঝখানে কত হবে, আমরা জানি সবাই কত হবে, এক, হ্যাঁ। এখানে যদি ছয় লিখি, এখানে যদি আট লিখি, তাহলে মাঝখানে আমরা কত বসাতে পারি, ছয় সাত আট, তাহলে এখানে কত হবে, সাত। এভাবে আমরা মাঝখানে সংখ্যাগুলো লিখব, মাঝের সংখ্যাগুলো। এরপর দেখো যদি বলি যে আগের সংখ্যা বা পরের সংখ্যাটি কত, যদি বলি যে পরের সংখ্যাটি কত, পরের সংখ্যাটি কত, তাহলে পরের সংখ্যার জন্য আমাদের কি করতে হবে, আমরা দুইটা ঘর নিতে পারি, মাঝখানে দাগ দিয়ে দেই। এখানে কি লেখা আছে, পরের সংখ্যা, হ্যাঁ। যদি এখানে চার দেই তাহলে এর পরে কত বলো তো, এখানে হবে কত, আমরা জানি এখানে পাঁচ। এভাবে যদি আমরা আরো বলি তাহলে আগের সংখ্যাটি যেমন ধরো পরের সংখ্যা, এখানে যদি নয় লিখি তাহলে এখানে কত হবে, দশ। এভাবে আমরা আগের সংখ্যা, পরের সংখ্যা, মাঝের সংখ্যা এবং আগের সংখ্যাগুলো দেখব। এখন দেখব যে আগের সংখ্যাগুলো কিভাবে আমরা লিখতে পারি। আগের সংখ্যা কত, দেখো আগের সংখ্যাটি কত, যদি আমি এখানে আট লিখি তাহলে কি, একটু চিন্তা করো তো, আটের আগে কত, আটের আগে হচ্ছে সাত, তাহলে এখানে কত, সাত। যদি এখানে নয় লিখি তাহলে কত হবে, নয়ের আগে কত, নয়ের আগে হচ্ছে আট, ঠিক আছে। তাহলে কি আমরা দেখো আজকে প্রথমে আমরা কি শিখেছি বলতো, এলোমেলো সংখ্যাগুলো সাজিয়ে লিখতে শিখেছি, সেটা কি ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট। এরপর আমরা কি শিখলাম আজকে, এরপর আমরা মাঝের সংখ্যাটি লিখি, পরের সংখ্যাটি লিখি, আগের সংখ্যাটি লিখি, ঠিক আছে। আমি আশা করি তোমরা প্রত্যেকেই প্রত্যেকের খাতায় লিখে রেখেছো, হ্যাঁ। আমি এখন বোর্ডের লেখাগুলো পরিষ্কার করে দিচ্ছি, হ্যাঁ। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে আমি ক্লাস শেষ দিচ্ছি, আগামীকাল আবার ক্লাসে আসবো। ওই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।